Audio Jungle. হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আমরা যেখানে আছি সবাই ভালো আছি। সো আমি নর্মালি আরিফিন ড্রিমওয়ার্ল্ডে আমার বেশ কিছু কাজের জন্য আমি রেগুলার কানেক্ট থাকতে পারিনি। সো অনেকদিন পরে আসলাম, বাট এখন থেকে আমি ট্রাই করবো যে মোটামুটিভাবে রেগুলার আপডেট থাকার জন্য। সো আজকে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি একটা কেজের সামনে একটা বক্সের মতন আটকানো। সো এটা এখন হয়তো অনেকেই বুঝতে পারছেন যে এটা হচ্ছে কোকাটেলের কেস, আর সামনে যে বক্সটা দিয়েছে এটা হচ্ছে ব্রিডিং বক্স অ্যাকচুয়ালি। সো আমি একটু বলি যে আমি কিন্তু একেবারেই প্রফেশনাল না, জাস্ট বলতে পারেন যে শখের বসে পাখি পালা। শখের বসে আমার কিছু কোকাটেল, এখানে একটা ছোট্ট কেজের দুইটা বাজরিকা, তারপরে এইখানে একটা কেজে একটা বাজরিকা আছে, এটার সঙ্গে এক দুটো ফ্রেন্ড আছে ফিন্স, এক পেয়ার ফিন্স পাখি আছে। তো এগুলা অ্যাকচুয়ালি শখের বসে পালা। তো যেহেতু আমার কোকাটেলটা খুব রিসেন্ট, আমার কাছে মনে হচ্ছে যে ওরা ব্রিড করবে, বাচ্চা দেবে, এর জন্য আমি এটা বক্সটা আমি অ্যাটাচ করেছি আর কি। এটা হচ্ছে নর্মালি ব্রিডিং বক্স। তো এই জন্য ভাবলাম যে যারা অন্তত শখের বসে পাখি পালেন, যাদের বাসায় কোকাটেল আছে আর যাদের কেসটা মোটামুটি, সো আমি একটু আপনাদেরকে মেজারমেন্টটা দিই যে আমার এই কেসটা, অর্থাৎ যারা একেবারেই বাসাতে শখের বসে পাখি পালেন কিংবা যাদের বাসাতে এই ধরনের কেস আছে, তারা নর্মালি কিন্তু এই বক্সটা, এই ব্রিডিং বক্সটা কিন্তু ভিতরে সেট করতে পারবেন না। হ্যাঁ, আর কেসটার আমি আপনাদের মোটামুটিভাবে একটু মেজারমেন্ট দিই যে কেসটা কিন্তু মোটামুটি আমার লম্বাতে কিন্তু 2 ফিট। অর্থাৎ আমি যদি মেজারমেন্ট টেপ দিয়ে মাপি, এই যে এখানে দেখতে পারবেন এখানে অলমোস্ট 2 ফিট, একেবারে এই যে 2 ফিট আমার এটা। আর আমি যদি ওয়াইডে দেখি, ওয়াইডে এটা মোটামুটিভাবে হচ্ছে 17 ইঞ্চির মতন। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা যে যাদের 2 ফিট বাই 17 ইঞ্চি কেজ, এই কেজের মধ্যে তো আমি নর্মালি কেজটাকে আমি এই ব্রিডিং বক্সটাকে আমি কিন্তু সেট করতে পারবো না, তাহলে কিন্তু কোকাটেলের মুভমেন্টে প্রবলেম হবে। ওরা দেখা যাচ্ছে চলাফেরা কিংবা যে হালকা যে ওড়ে সেটা কিন্তু ফ্রিলি মুভ করতে পারবে না। আর এই বক্সটা কিন্তু মোটামুটি একেবারে যে ছোটো তা না, এটা আপনি দেখলে বুঝতে পারবেন অলমোস্ট 1 ফিটের কাছাকাছি, 11 ইঞ্চি। আর আমি যদি ওয়াইডে দেখি, ওয়াইডে এটা মোটামুটি 10 ইঞ্চির মতন। ওকে, সো আমি এই জন্য যেটা করেছি, যেহেতু ব্রিডিং বক্সগুলো কিন্তু এভাবেই তৈরি যে দুইটা পাখি অন্তত তারা ভিতরে যেয়ে তারা যেন ব্রিডিং বক্সটাতে ডিমে যেন তা দিতে পারে, কিংবা তারা যেন কমফোর্ট ফিল করে, তারা যেন ওইভাবেই থাকতে পারে। হ্যাঁ, সো এইটাকে যদি আমি, যেহেতু আমার এখানে জায়গা কনজাস্টেড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওই সাইডে ওয়াল, এই সাইডে আমাদের ফ্রিজ, এখন এই সাইড দিয়ে আমাদের মুভমেন্ট আর ফ্রন্টে, এখন এই সাইডে যদি আমি সেট করতাম এই সাইড দিয়ে চলাফেরা প্রবলেম হতো, এই জন্য আমি জাস্ট ইন্টারফেসটা এইভাবে সেট করে দিচ্ছি। সো যাদের বাসাতে জায়গা কনজাস্টেড বা যারা মনে করেন যে ব্রিডিং দিবে, বাচ্চা ডিম দিবে কিংবা কোকাটেলের ডিম দেওয়ার সময় হয়েছে, তারা কিন্তু এইভাবেই কিন্তু সেট করতে পারবেন। আর সেট করাটা খুবই ইজি, কারণ এটা আমি ভাবলাম যে যখন আমি সেট করব তখনই ভিডিওটা করব, বাট আমি নিজেও জানতাম না যে কোথায় সেট করব। ওই জন্য আগে আমি অনেক চিন্তা করে এটা আমি কিছুক্ষণ আগে সেট করেছি। সেট করার পরে ভাবলাম যেহেতু আমি সেটটা করে ফেলেছি, সো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে সেট করার জন্য কিছুই না, জাস্ট দুইটা পাওয়া যায়, হুক পাওয়া যায়। এটা যেখান থেকে আপনারা নেবেন, আমি নর্মালি এটা কিন্তু কাঁটাবন থেকে নিয়েছি। এটার প্রাইস হচ্ছে অলমোস্ট আমার কাছে 500 টাকা নিছে, তবে এটা নর্মালি 400, 450, 500, 400 থেকে 500 টাকার মধ্যে এটা পাওয়া যায় কিন্তু। ওকে, আর এটা নর্মালি পার্টেক্স বোর্ডে, মোটামুটি এটা হার্ডি। আর এটার এই সাইডে আছে, এই সাইড দিয়ে আমি বাসাতে আমি যে ইয়াগুলো গুঁড়া, কাঠের গুঁড়া, তারপরে দেখা যাচ্ছে যে এক্সট্রা আমি শিট দিতে পারবো চেক করার জন্য, ডিম বাচ্চা প্লাস আমি তাদের বাসাও যখন চেক করব আমি চেক করতে পারবো আর কি। তো এটা অলওয়েজ বন্ধই থাকবে। এখানে দাওয়াতে আমার একটা সুবিধা হয়েছে যে জিনিসটা আমি ইজিলি এটা আমি যে কোনো সময় প্রয়োজন মতন আমি খুলতে পারবো আর কি।
সো ফ্রেন্ডস, আপনারা মোটামুটিভাবে এইভাবেই কিন্তু একটা কেজে আপনারা ব্রিডিং বক্সটা সেট করতে পারবেন। জাস্ট দুইটা হুক দিয়ে আটকে দিবেন। আর কেসটা যেহেতু একটু হালকা, আমি ওই জন্য যেটা করছি, আমার যেহেতু ওয়ালের পাশেই, আমি ওয়ালের পাশে এখানে করছি কি যে আরেকটা হুক আমি ওয়ালের সঙ্গে অ্যাটাচ করে আমি এটার সঙ্গে কেবলটাই আটকেছি, অর্থাৎ কোনোভাবে কেসটা যেন সামনের দিকে হেলে না পড়ে। সো এখন কিন্তু ওরকম কোনো চান্স নাই, এখন ইজিলি সেট হয়েছে। আর এটার যেহেতু দুইটা উইন্ডো, একটা উইন্ডো অলওয়েজ এর দিক দিয়ে খাওয়ার কিংবা জরুরি পানি টানি সব দেওয়া যায়, এই উইন্ডোটা আমি স্টপ করে দিচ্ছি আর কি। আর আমার এই কোকাটেলটা অনেক খ্যাপা, অনেক খ্যাপা। হ্যাঁ, এত খ্যাপা ছিল না, ইদানিং একটু মানে বেশি খেপে গেছে। সো এইটা হচ্ছে আমার ওয়ান পেয়ার কোকাটেল। এই যেটা একটু ইয়া করে, এই কিন্তু কামড় দেয় না, এই হচ্ছে মেল। আর এটা ফিমেল, ফিমেলটা অনেক কামড় দেয়, বাট এই সবসময় কিন্তু কামড় দেয় না, এগ্রেসিভ থাকে না। বাট ওকে যখনই ধরতে যায় তখন কিন্তু সেই রকম কামড় দেয়। সো এটাই আজকে আপনাদের সঙ্গে আমার শেয়ারিং ছিল, যে যাদের বাসা ছোট, যারা প্রফেশনাল, তাদেরকে তো দেখা যাচ্ছে নতুন করে কিছু বলার নাই, তাদের কাছে অনেক আইডিয়া, তাদের স্পেসও ওরকমভাবে তারা ঠিক করে তারা পাখি পালে। বাট আমরা যারা শখের বসে পাখি পালি, যে আমাদের জায়গা ছোট, ছোট জায়গাতে আমরা কিভাবে সুন্দরভাবে একটা কেসকে সেট আপ করতে পারবো, তারপরে দেখা যাচ্ছে যে একটু আমরা পরিপাটি করে রাখবো। আমার যেমন এই যে আমি যদি ফুল কেসটাকে দেখাই, আমার নিচে এটা রাখছি, আমার কোকাটেলের কেস প্লাস ব্রিডিং বক্সটাকে সেট আপ করছি। আর এটা কিন্তু অরিজিনাল মিষ্টি কুমড়া না, এটা একটা জাস্ট ফর শো আর কি। সো আপনারা কেসটাকে এইভাবেই সেট করবেন। আর কেজের মুখটা আপনারা দেখছেন হয়তো, যে আমার যেটা সেকেন্ড উইন্ডো ছিল, উইন্ডোটা জাস্ট আমি অ্যাটাচ করে দিয়েছি, কিন্তু কেজের মুখটাকে ওইভাবে সেট আপ দিয়েছি যেন এরা ভিতর দিয়ে যেন ইজিলি যেন মুভ করতে পারে, ইন আউট করতে পারে আর কি। সো আপনারা ইজিলি কিন্তু যাদের জায়গা কনজাস্টেড, তারা কিন্তু ফ্রন্টে কিংবা সাইডে যেখানে আপনাদের স্পেস থাকবে, আপনারা কিন্তু এভাবে সেট আপ দিতে পারবেন। তবে একটা জিনিস, যে যেহেতু এটার মোটামুটি ওয়েট আছে, এটার বেশ ভালো ওয়েট, কিন্তু এটা যদি আমি মেজারমেন্ট করি, দেখা যাচ্ছে যে মোটামুটি 1.5 কেজি থেকে 2 কেজি বক্সটার কিন্তু বেশ ওয়েট, কারণ এটা সম্পূর্ণ হার্ডি পার্টিক্স দিয়ে কিন্তু তৈরি করা চারি সাইডে। সো এই জন্য যেটা করবেন, যে আপনারা যদি ফ্রন্টে দেন, যেহেতু আমার এটা একটা ইয়ার উপরে আছে, স্ট্যান্ডের উপরে রাখা আছে, সো অবশ্যই কিন্তু এই সাইড দিয়ে কিন্তু এটাকে কিন্তু আটকানোর একটা ব্যবস্থা করবেন। তা না হলে যে কোনো সময় দেখা যাচ্ছে যে এটা উল্টিয়ে কিন্তু একটা প্রবলেম হতে পারে। একটা যদি আমি এ সাইড দিয়ে যদি আমি ব্যাকআপ না রাখি, যে কোনো সময় যে কোনো প্রবলেম হতে পারে আর কি। তো এটাই ছিল আজকে আমাদের কোকাটেলের ব্রিডিং বক্স কীভাবে সেট আপ করতে হবে, যাদের জায়গা ছোট, আপনারা কীভাবে সেট আপ করতে পারবেন, কীভাবে এটাকে সেফলি রাখতে পারবেন। সো আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আবারও দেখা হবে আমাদের নতুন কোনো ব্লগে, কোনো ইনফরমেশন টিপস নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।